Hello guys, welcome back to my channel. In this video, I will present the part 2 of Leela's Friend. Leela's Friend is a famous story written by R.K. Narayan. Rosipuram Krishnaswamy Iyer Narayanswamy. We have discussed R.K. Narayan's relationship with Graham Greene. In the previous video, I have already discussed a few things about R.K. Narayan. The source of the text, is the Malgudi Days, and the theme of the story is social class, friendship and trust, prejudice and exploitation. So friends, jara ager video ta dekhoni tara obosshoi previous video ta dekheni. We have also discussed the other works of the author R.K. Narayan. The characters of the story: Siddha, the male servant of the household; Leela, 5 years old daughter of Mr. and Mrs. Shivshankar; and Mr. Shivshankar is Leela's father and Mrs. Shivshankar Leela's mother. And there are some importance of relationship. The famous and important relationship in the text are: number one, Leela and Siddha. Leela ebong Siddhar moddhe je somporko ta dekhano hoyeche seta is one of faith, dependence, care and of concern. Actually ei je bishwas, nirbharshilota, confidence, ekta atmoprottoy je Leela mone kore Siddhar shonge thakle she thik ache. Care and concern is well conveyed through the plot of the story between Leela and Siddha. Though they are apparently unmatched either in age or in social status, samajik morjadar dik diye kingba boyosher dik diye kono tatai tader match hoy na, jodio tader boyosher ei bishal parthokyo royeche tathapi ekta somporko bondhutter somporko gore utheche sei jonno golper namkoron hint korche je Leela's Friend. Leela's Friend actually was Siddha. The story also raises certain moral as well as universal issues. Seta golper joto amra egote thakbo, as the story advances, the very relationships will explore the new ideas. Ekhane R.K. Narayan kothao na kothao bodhoy manusher je ahankar ebong suspicion, human pride, suspicion, lack of faith, যেগুলো হিউম্যানিটি, ট্রু স্পিরিট অফ হিউম্যানিটিকে অ্যালাউ করে না সেগুলোর এক্সারসাইজেশনের কথা বলেছেন, এবং সেই জন্যই সিদ্ধা ইজ ফোর্সফুল্লি স্ন্যাচড অ্যাওয়ে ফ্রম লিটল লীলাজ লাইফ। আমরা দেখব তাদের সম্পর্কের নানা উত্থান পতন। আমরা এই গল্পে ভিজুয়ালাইজ করব দ্য রিলেশনশিপ বিটুইন সিদ্ধা অ্যান্ড মিস্টার অ্যান্ড মিসেস শিবশঙ্কর। দ্য রিলেশনশিপ ওয়াজ মেইনলি অফ দ্য মাস্টার সার্ভেন্ট রিলেশনশিপ, অ্যান্ড দ্য রিলেশনশিপ শোজ the very unfaithfulness and lack of faith, suspicion and obviously human pride, jekhane Mr. ebong Mrs. Shivshankar typical snobbish type of aristocratic fellows jara kina tader barite kono jinish churi hoye gele prothomei sandeho kore chakorder. Amra aro ekta somporko dekhte pabo Leela's shonge tar baba maer somporko, Leela and her parents. Obviously the relationship is a distanced one, it is not a close relationship. আমরা এবারে টেক্সটে যাব, তবে টেক্সটে যাওয়ার আগে অবশ্যই কিনা আমরা আলোচনা করব যে রিলেশনশিপ বিটুইন সিদ্ধা অ্যান্ড লীলা মেক আস থিঙ্ক দ্য ফেমাস রিলেশনশিপ অ্যাজ এক্সপোজড ইন দ্য স্টোরি কাবুলিওয়ালা, রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা গল্পে। সেখানে মিনির সঙ্গে কাবুলিওয়ালার যে সম্পর্ক দেখানো হয়েছে সেই রকমের একটা মধুরতম সম্পর্ক, দ্য সুইটেস্ট রিলেশনশিপ আমরা দেখতে পাবো সিদ্ধার সঙ্গে লীলার। এবং এই রিলেশনশিপকে আর.কে. নারায়ণ এক্সপ্লোর করেছেন অনেকগুলো এপিসোডের মধ্য দিয়ে। প্রথমে থাকছে বল খেলার এপিসোড, মুন এপিসোড, এবং পরে টিচিং এপিসোড, বেশ কয়েকটি এপিসোড আমরা পাবো। এই এপিসোডগুলো তাদের রিলেশনশিপকে স্ট্রং হতে সাহায্য করছে। সিদ্ধা কাম অ্যান্ড প্লে, সিদ্ধা এসো এবং খেলো। Leela would cry, Leela chitkar kore bolto, and Siddha had to drop any work he might be doing and run to her. Ebong Siddha ke phere dite hoto, Siddha ke rakhte hoto. Ekhane Siddha had to drop, Siddha ke rakhte hoto, Siddha ke abandon korte hoto.
হ্যাড টু ড্রপ হেয়ার মিনস জাস্ট ফেলে দেওয়া নয়, কিন্তু এই অ্যাবান্ডন অর লিভ অর্থে ব্যবহার করা হয়েছে। আসলে এখানে আর কে নারায়ণের লেখার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো হচ্ছে খুব সিম্পলিসিটি অ্যান্ড লুসিডিটি, আর কে নারায়ণের লেখার বড় বৈশিষ্ট্য দুটো। সেই সঙ্গে ইন্ডিয়ান্যাস আমরা পাই, আমরা বলি কাজ ফেলে চলে যাওয়া। এই যে কাজ ফেলা বলতে ড্রপ অর্থে ব্যবহার করা যায় আমরা ভাবতেই পারি না, ফলে ভেরি দ্য কনভার্সেশনাল টোন হ্যাজ টু বি মার্কড হেয়ার। সেই সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান্যাস, সিম্পলিসিটি, লুসিডিটি অ্যান্ড দ্য স্টোরি টেলিংনেস, এইগুলো সব আর কে নারায়ণের লেখার বৈশিষ্ট্য। সিদ্ধা হ্যাড টু ড্রপ এনি ওয়ার্ক হি মাইট বি ডুইং, সে যে কাজই করুক না কেন সিদ্ধাকে সেই কাজ ফেলতে হতো অ্যান্ড রান টু হার, তার কাছে দৌড়ে যেতে হতো। অ্যাজ সি স্টুড ইন দ্য ফ্রন্ট গার্ডেন, যখন সে সামনের বাগানে দাঁড়িয়ে থাকতো উইথ এ রেড বল ইন হার হ্যান্ড, তার হাতে একটা লাল বল নিয়ে। ফলে আমরা যে এপিসোডটা দিয়ে শুরু করছি সেটা হচ্ছে রেড বল এপিসোড। এই রেড বল খেলার সাথে সাথে তাদের বন্ধুত্বের সম্পর্কের সূচনা আমরা এই গল্পে পাচ্ছি। হিজ কোম্পানি মেড হার সুপ্রিমলি হ্যাপি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাইন। দিস লাইন ইন্ডিকেটস দ্য রিলেশনশিপ বিটুইন সিদ্ধা অ্যান্ড লীলা। হিজ কোম্পানি রেফার্স টু সিদ্ধাজ কোম্পানি, সিদ্ধার সঙ্গ। মেড হার সুপ্রিমলি হ্যাপি, তাকে চরম খুশি করত। সুপ্রিমলি মিনস এক্সট্রিমলি, চূড়ান্ত রকমের, অ্যাডভার্ব করা আছে এটা। সি ফ্ল্যাং দ্য বল অ্যাট হিম, সে বলটা ছুঁড়ে দিত, ফ্ল্যাং মানে ছুঁড়ে দেওয়া, থ্রু দ্য বল অ্যাট হিম অ্যান্ড হি ফ্ল্যাং ইট ব্যাক, এবং সিদ্ধাও লীলার দিকে বলটা ছুঁড়ে দিত। অ্যান্ড দেন সি সেড, তারপরে সে বলতো, নাও থ্রো দ্য বল ইন টু দ্য স্কাই, এখন বলটা আকাশে ছুঁড়ে দাও। থ্রো মিনস ফ্লিং, ছুঁড়ে দাও, বলটাকে এখন আকাশের দিকে ছুঁড়ে দাও। সিদ্ধা ক্লাচড দ্য বল, ক্লাচড মিনস হোল্ড টাইটলি, শক্ত করে ধরা, পাস্ট টেন্সে আছে, হেল্ড টাইটলি, বলটাকে শক্ত করে ধরত, গ্র্যাস্পড ইট অ্যান্ড ক্লোজড হিজ আইজ, তার চোখ বন্ধ করত ফর এ সেকেন্ড, এক সেকেন্ডের জন্য তার চোখ বন্ধ করত। ক্লোজড হিজ আইজ মিনস শাট হিজ আইজ, অ্যান্ড থ্রু দ্য বল, এবং বলটাকে ছুঁড়ে দিত। তাহলে সিদ্ধা বলটাকে প্রথমে ধরত শক্ত করে, চোখ বন্ধ করত এক সেকেন্ডের জন্য, এবং বলটাকে ছুঁড়ে দিত আকাশের দিকে। হোয়েন দ্য বল কেম ডাউন এগেন, যখন বলটা আবার ফিরে আসতো, কেম ডাউন মানে ফিরে আসে, রিটার্নড এগেন, হি সেড, সে বলতো, নাও দিস হ্যাজ টাচড দ্য মুন অ্যান্ড কাম, এখন এটা, দিস রেফার্স টু দ্য রেড বল, হ্যাজ টাচড দ্য মুন, চাঁদকে ছুঁয়েছে অ্যান্ড কাম, চাঁদকে ছুঁয়েছে এবং এসেছে। এটা কম্পাউন্ড সেন্টেন্স করা রয়েছে, চাঁদকে ছুঁয়ে বলটা এসেছে। ইউ সি হেয়ার, তুমি এখানে দেখতে পাবে, এ লিটল বিট অফ দ্য মুন স্টিকিং, স্টিকিং মানে আটকে রয়েছে, এ লিটল বিট অফ, এটা একটা ইডিওম্যাটিক ইউজ, খানিকটা পরিমাণ, কিছুটা পরিমাণ, সামান্য পরিমাণ, ভেরি লিটল অ্যামাউন্ট অফ দ্য মুন, চাঁদের কিছুটা অংশ এখানে লেগে রয়েছে, স্টিকিং, এটা প্রেজেন্ট পার্টিসিপল রয়েছে, আটকে থাকা, ক্লিঙ্গিং, সেটে রয়েছে, আটকে রয়েছে। অর্থাৎ এভাবেই সিদ্ধা লীলার সঙ্গে একটা ইমাজিনেটিভ বন্ডিং তৈরি করে ফেলেছিল, কল্পনার জগতে শিশুকে নিয়ে গিয়ে তার সঙ্গে খেলতো, যেটা লীলা ল্যাক দ্যাট টাইপ অফ রিলেশনশিপ উইথ হার প্যারেন্টস, তার বাবা মায়ের সঙ্গে এই ধরনের সম্পর্ক ছিল না, সেটা সে সিদ্ধার সঙ্গে খেলত। লীলা কিনলি এক্সামিন্ড দ্য বল ফর ট্রেসেস অফ দ্য মুন, লীলা গভীরভাবে পরীক্ষা করত, কিনলি মানে ডিপলি, আগ্রহের সঙ্গে, ইগারলি অর ইন্টেন্টলি, এক্সামিন্ড মানে পরীক্ষা করা, চেকড দ্য বল ফর ট্রেসেস অফ দ্য মুন, চাঁদের চিহ্ন খুঁজে পাওয়ার জন্য, ট্রেসেস মিনস সাইন, মার্কস, অ্যান্ড শেড, আই ডোন্ট সি ইট, এবং বলতো, আমি তো এটা দেখতে পাচ্ছি না, অর্থাৎ সে বলতো যে আমি তো চাঁদের চিহ্ন এখানে কোনো দেখছি না। ইউ মাস্ট বি ভেরি কুইক অ্যাবাউট ইট, শেড সিদ্ধা, তখন সিদ্ধা বলতো, তোমাকে খুব দ্রুততার সঙ্গে এটা করতে হবে, অর্থাৎ তুমি যদি পরীক্ষা করতে চাও, দেখতে চাও যে চাঁদের চিহ্ন লেগে আছে কি না লাল বলের গায়ে, তাহলে তোমাকে খুব দ্রুত হতে হবে। কুইক মিনস তৎপর, ইউ হ্যাভ টু ফাস্ট অ্যান্ড অ্যাজাইল, ইফ ইউ আর স্লো দেন ইউ উইল নট বি এবল টু সি ইট, তাহলে তুমি দেখতে পাবে না। এবং সিদ্ধা এটা বলতো কেন, সিদ্ধা বলতো যে তোমাকে খুব দ্রুত হতে হবে এটা দেখতে গেলে, বিকজ ইট উইল অল ইভাপোরেট অ্যান্ড গো ব্যাক টু দ্য মুন, আর না, কারণ সব চাঁদের অংশটা উবে যাবে, ইভাপোরেট মানে উবে যাওয়া বা বাষ্পীভূত হওয়া, টার্ন ইন টু ভেপার, ভেপারাইজ হয়ে যাবে, ডিসঅ্যাপিয়ার, অদৃশ্য হয়ে যাবে, অ্যান্ড গো ব্যাক টু দ্য মুন, এবং চাঁদে ফিরে চলে যাবে। ফলে এই লাইনটার মধ্য দিয়ে
আমরা দেখতে পাচ্ছি শিশুর কল্পনা, যে কল্পনা থেকে মিথ একটা বা কল্পকাহিনী তৈরি করা যেতে পারে। নাও হারি আপ, এবং তারপরে সে বলতো, এবং তারপরে বলতো নাও হারি আপ, এখন তাড়াতাড়ি করো, অর্থাৎ ইফ ইউ বি কুইক, ইফ ইউ বিকাম এজাইল, ইউ উইল বি এবল টু সি দ্য পার্ট অফ দ্য মুন, দ্য মুন স্টিকিং, চাঁদের অংশ যে লেগে রয়েছে লাল বলের গায়ে, তাহলে তুমি দেখতে পাবে। হি কভার দ্য বল টাইটলি, সে শক্ত করে বলটাকে মুড়ে দিত, ঘিরে ধরত, উইথ হিজ ফিঙ্গার্স, তার আঙুল দিয়ে শক্ত করে ধরত, অ্যান্ড অ্যালাউড হার, এবং তাকে অনুমতি দিত, পারমিটেড হার, টু পিপ, পিপ মানে উঁকি মারা, টু পিয়ার অর লুক থ্রি, লুক থ্রু স্মল ওপেনিং, একটু ছোট্ট ফাঁক করে তাকে দেখতে দিত, থ্রু এ লিটল গ্যাপ, একটা ছোট্ট ফাঁক দিয়ে, গ্যাপ মিনস ফাঁক, ফাঁকা জায়গা, ওপেনিং অর ওপেন স্পেস, অর্থাৎ আঙুলের মাঝে একটু ফাঁক দিয়ে তাকে দেখতে দিত। আ ইয়েস সেড লীলা, লীলা বলতো ও হ্যাঁ, আই সি দ্য মুন, আমি চাঁদ দেখতে পাচ্ছি, বাট ইজ দ্য মুন ভেরি ওয়েট, কিন্তু চাঁদটা কি খুব ভেজা? আসলে সিদ্ধা তাকে বলতো যে তাড়াহুড়ো করে দেখতে, এবং তাড়াতাড়ি যদি না দেখে সে চাঁদের অংশ দেখতে পাবে না, লাল বলের গায়ে লেগে থাকতে। আসলে এভাবেই যখন সিদ্ধা যখন বলতো যে আঙুলের ফাঁক দিয়ে দেখো, লীলা যদি না দেখতে পায় তাহলে লীলার কাছে অ্যাজ ইফ ইট ইজ এ প্রেস্টিজিয়াস ম্যাটার, সেই জন্য সে বলতো ও হ্যাঁ আমি এবারে দেখতে পাচ্ছি, বড়রা যদি দেখতে পায় ছোটরা কেন দেখতে পাবে না। এইভাবে আসলে সিদ্ধা লীলার মন ভোলাতো, ক্যাজুয়াল্ড হার, তাকে এভাবে মন ভুলিয়ে রাখতো, এবং সে তখন জিজ্ঞাসা করতো বাট ইজ দ্য মুন ভেরি ওয়েট, চাঁদটা কি খুব ভেজা? সার্টেনলি ইট ইজ, নিশ্চিতভাবে ভেজা, সিদ্ধা সেড, সিদ্ধা বলতো হ্যাঁ নিশ্চয়ই। হোয়াট ইজ ইন দ্য স্কাই সিদ্ধা, আকাশে কি রয়েছে সিদ্ধা? গড, হি সেড, সো দ্য অ্যান্সার অফ সিদ্ধা ওয়াজ গড, গড ওয়াজ ইন দ্য স্কাই। ইফ উই স্ট্যান্ড অন দ্য রুফ অ্যান্ড স্ট্রেচ আওয়ার আর্মস ক্যান উই টাচ দ্য স্কাই, লীলা আস্ট, লীলা প্রশ্ন করত। ফলে এখানে লীলা আস্ট দেয়া নেই, কিন্তু আমাদের ধরে নিতে হবে যেহেতু সিদ্ধার পরের স্পিচ এটা লীলা করলো, আমরা যদি ছাদে দাঁড়াই এবং আমাদের বাহু প্রসারিত করি, স্ট্রেচ মানে প্রসারিত করা, বাড়িয়ে দেওয়া, স্প্রেড আওয়ার আর্মস ক্যান উই টাচ দ্য স্কাই, আমরা কি আকাশ ছুঁতে পারবো? নট ইফ ইউ স্ট্যান্ড অন দ্য রুফ হেয়ার, পারবো না যদি আমরা এখানের ছাদে হাত বাড়াই, হি সেড, সে বলল। কারণ সিদ্ধা এটা ভালো করেই জানে যে সে যদি বলে যে ছাদের উপরে দাঁড়িয়ে হাত বাড়ালে আকাশ ছুঁতে পারি, তাহলে লীলা বলবে যে চলো ছাদে গিয়ে আমরা হাত বাড়াই, সেই জন্য সে বললো না ছাদে দাঁড়ালে আমরা পারবো না, বাট ইফ ইউ স্ট্যান্ড অন এ কোকোনাট ট্রি ইউ ক্যান টাচ দ্য স্কাই, কিন্তু যদি তুমি নারকেল গাছে দাঁড়াও, ইউ ক্যান টাচ দ্য স্কাই, তুমি আকাশ ছুঁতে পারবে, টাচ মানে স্পর্শ করা। হ্যাভ ইউ ডান ইট, আস্ক লীলা, লীলা প্রশ্ন করলো তুমি কি এটা কখনো করেছো? ইয়েস মেনি টাইমস, হ্যাঁ অনেকবার, বহুবার করেছি, সেড সিদ্ধা, সিদ্ধা বলল। হোয়েন এভার দেয়ার ইজ এ বিগ মুন, যখনই একটা বড় চাঁদ থাকে, আই ক্লাইম্ব এ কোকোনাট ট্রি অ্যান্ড টাচ ইট, অর্থাৎ যখন এটা ফুল মুন হয়, বিগ মুন বা ফুল মুনের সময়, পূর্ণিমার সময় যখন বড় চাঁদ আকাশে ওঠে, আমি নারকেল গাছে উঠে পড়ি এবং স্পর্শ করি। ডাজ দ্য মুন নো ইউ, চাঁদ কি তোমাকে চেনে, চাঁদ তোমাকে জানে? ইয়েস ভেরি ওয়েল, হ্যাঁ ভালো করেই জানে। নাও কাম উইথ মি, এখন আমার সঙ্গে আসো, আই উইল শো ইউ সামথিং নাইস, আমি এখন তোমাকে একটা খুব সুন্দর জিনিস দেখাবো। এইভাবে লীলার সঙ্গে সিদ্ধার সম্পর্কের পরিণতি পাচ্ছিল এবং সম্পর্কটা আরও সমৃদ্ধ হচ্ছিল। প্রথমে আমরা রেড বল এপিসোড দেখলাম, তারপরে অবশ্য মুন এপিসোড আমরা পাচ্ছি, যেখানে চাঁদকে নিয়ে তাদের কল্পকাহিনী, তাদের ভাবনা চিন্তা চলছে। দে ওয়ার স্ট্যান্ডিং নিয়ার দ্য রোজ প্ল্যান্ট, তারা এখন একটা গোলাপ চারার কাছে দাঁড়িয়েছিল। দে ওয়ার স্ট্যান্ডিং পাস্ট কন্টিনিউয়াস টেন্স রয়েছে, রোজ প্ল্যান্ট মানে গোলাপ গাছ। হি সেড, সে বলল, পয়েন্টিং দেখিয়ে বা নির্দেশ করে সে বলল, ইউ সি দ্য মুন, মুন দেয়ার, ডোন্ট ইউ, তুমি চাঁদটা ওখানে দেখছো তাই না? ইয়েস, হ্যাঁ, এটা লীলা বলতো যে হ্যাঁ দেখছি, চাঁদকে দেখছি গোলাপ গাছের কাছ থেকে। নাও কাম উইথ মি, এখন আমার সঙ্গে এসো, হি সেড, সে বলতো এখন আমার সঙ্গে আসো। অ্যান্ড টুক হার টু দ্য ব্যাক ইয়ার্ড, এবং তাকে উঠোনে নিয়ে যেত, ব্যাক ইয়ার্ড মানে পিছনের দিক বা উঠোন যাকে বলা হয়, খিড়কিতে, খিড়কি ধারে নিয়ে যেত তাকে,
হি স্টপড নিয়ার দ্য ওয়েল, সে কুয়োর কাছে থামত। স্টপড মানে থামা, নিয়ার মানে কাছে, নিয়ার দ্য ওয়েল কুয়োর কাছে থামতো। অ্যান্ড পয়েন্টেড আপ, এবং উপরের দিকে নির্দেশ করাতো, তাকে দেখাতো। দ্য মুন ওয়াজ দেয়ার টু, চাঁদ ওখানেও। লীলা ক্ল্যাপড হার হ্যান্ডস, ক্ল্যাপড মানে হাততালি দেওয়া। অ্যাপ্লডেড বাই স্ট্রাইকিং দ্য পামস, পাম মানে হাতের তালুগুলোকে সশব্দ করা, তাকে বলা হয় ক্ল্যাপ, হাততালি দেওয়া। লীলা হাততালি দিত। অ্যান্ড স্ক্রিমড ইন ওয়ন্ডার, এবং বিস্ময়ে চিৎকার করে উঠল, চিৎকার করে উঠত। দ্য মুন হেয়ার, ইট ওয়াজ দেয়ার, হাউ ইজ ইট, চাঁদ এখানেও, এটা তো ওখানে ছিল। দেয়ার রেফার্স টু নিয়ার দ্য রোজ প্ল্যান্ট, হাউ ইজ ইট, এটা কি করে হচ্ছে। আই হ্যাভ আস্কড ইট টু ফলো আস অ্যাবাউট, সিদ্ধা বলতো আমি এটাকে আমাদের অনুসরণ করতে বলেছি। ফলো মানে অনুসরণ করা, টু গো আফটার আস, আমাদের পিছনে পিছনে চাঁদকে আসতে বলেছি। কারণ সিদ্ধার সঙ্গে চাঁদের পরিচিতি ছিল, তারা চিনত, তাই লীলাকে বোঝানোর জন্য যে চাঁদ তাকে চেনে, সেই জন্য সে তাকে অনুসরণ করতে বলেছে। আসলে এই ঘটনা একটা স্বাভাবিক বিজ্ঞানের ঘটনা। লীলা র্যান ইন, লীলা দৌড়ে যেত। অ্যান্ড টোল্ড হার মাদার, ঘরের মধ্যে দৌড়ে যাওয়া, র্যান ইন দ্য হাউস। অ্যান্ড টোল্ড হার মাদার, তার মাকে গিয়ে বলতো, সিদ্ধা নোজ দ্য মুন, সিদ্ধা চাঁদকে চেনে। অ্যাট ডাস্ক হি ক্যারেড হার ইন অ্যান্ড শি হেল্ড এ ক্লাস ফর হিম। ফলে এইভাবে আমরা দুটো এপিসোড দেখলাম, একটা রেড বল এপিসোড আর একটা মুন এপিসোড, এবং তারপরে আমরা টিচিং এপিসোড পাচ্ছি। আসলে এই এপিসোডগুলো ইন্ডিকেট দ্য গ্রেট রিলেশনশিপ বিটুইন লীলা অ্যান্ড সিদ্ধা। যাই হোক, গধুলি বেলায়, ডাস্ক মানে গধুলি বা সন্ধ্যাবেলায়, ইন দ্য ইভিনিং, ইন দ্য টয়লাইট, সিদ্ধা তাকে বাড়িতে আনত। অ্যান্ড সি হেল্ড এ ক্লাস ফর হিম, অর্থাৎ লীলা সিদ্ধার জন্য ক্লাস নিত। সি হ্যাড এ বক্স, তার একটা বাক্স ছিল ফিল্ড উইথ ক্যাটালগস, ইলাস্ট্রেটেড বুকস অ্যান্ড স্টাম্পস অফ পেন্সিলস। কী কী পরিপূর্ণ ছিল তার সেই বাক্সের মধ্যে? ক্যাটালগস ছিল, তালিকা পুস্তিকা যাকে বলে, ইলাস্ট্রেটেড বুকস, ছবি সহ আঁকার বই বা ছবি সহ পড়ার বই, এবং স্টাম্পস অফ পেন্সিলস, এবং পেন্সিলের কতকগুলো টুকরো, অর্থাৎ শেষ হয়ে আসা রিমেইনিং এন্ড অফ দ্য পেন্সিলস, তাকে স্টাম্প বলা হয়, শেষের দিকের অংশটা। ইট গেভ হার গ্রেট জয়, এটা তাকে ভীষণ আনন্দ দিত, চরম আনন্দ দিত, টু প্লে দ্য টিচার টু সিদ্ধা, সিদ্ধার কাছে, সিদ্ধারকে পড়ানোর খেলা খেলতে, অর্থাৎ সিদ্ধার কাছে সে শিক্ষিকা হতো। সি মেড হিম স্কোয়াট অন দ্য ফ্লোর, স্কোয়াট মানে হাঁটু মুড়ে উবু হয়ে বসা, উবু হয়ে বসাতো তাকে। সি মেড হিম স্কোয়াট, তাকে জোর করে উবু হয়ে বস করাতো অন দ্য ফ্লোর, মেঝেতে, উইথ এ পেন্সিল বিটুইন হিজ ফিঙ্গার্স, সিদ্ধার আঙুলের মাঝে একটা পেন্সিল ধরিয়ে দিত। অ্যান্ড এ ক্যাটালগ ইন ফ্রন্ট অফ হিম, এবং সিদ্ধার সামনে একটা তালিকা পুস্তিকাও দিয়ে দিত, ক্যাটালগ দিয়ে দিত। সি হ্যাড আনাদার পেন্সিল, তার কাছে থাকতো আরেকটা পেন্সিল অ্যান্ড এ ক্যাটালগ, অ্যান্ড কমান্ডেড, নাও রাইট, এবং সে আদেশের সুরে বলতো, অর্ডার, নাও রাইট, এখন লেখো। যেমন করে দিদিমণিরা বা মাস্টারমশাইরা ছাত্র বা ছাত্রীদের বলে এখন লেখো, ঠিক তেমনিভাবে পাঁচ বছর বয়সী ছোট্ট মেয়ে লীলা সিদ্ধাকে পড়াতো। আসলে এটা পড়া পড়া একটা খেলা, এবং এই খেলাটা তাকে ভীষণ আনন্দ দিত। অ্যান্ড হি হ্যাড টু ট্রাই, এবং তাকে চেষ্টা করতে হতো, অর্থাৎ সিদ্ধাকে চেষ্টা করতে হতো। অ্যান্ড কপি হোয়াট এভার শি রোট ইন দ্য পেজেস অফ হার ক্যাটালগ, তার পুস্তিকাতে যা যা লিখত তাকে চেষ্টা করতে হতো, এবং নকল করার চেষ্টা করে লিখতে হতো লীলা তার ক্যাটালগ বইতে যা লিখত। সি নিউ টু অর থ্রি লেটার্স অফ দ্য অ্যালফাবেট, আসলে লীলা যে অনেক কিছুই জানতো তা নয়, লীলা মাত্র পাঁচ বছর বয়সী ছোট মেয়ে, সে দুটো থেকে তিনটা অক্ষর লিখতে পারত। আসলে এটা তো আগেকার দিনের একটা শিক্ষা ব্যবস্থার কথা বলা হচ্ছে, যখন বাচ্চারা শৈশবটাকে খেলার ছলে নিত এবং অনেক দেরি করে তারা পড়াশোনা শুরু করত। এখন অবশ্য পাঁচ বছরে অনেকটাই শিশুরা এগিয়ে যায়। সি নিউ টু অর থ্রি লেটার্স অফ দ্য অ্যালফাবেট, অ্যালফাবেট শব্দটা এসেছে অ্যালফা আর বিটা এই ধরনের গ্রিক অক্ষরগুলো থেকে। আসলে অক্ষরমালা বা বর্ণমালাকে বলা হয় অ্যালফাবেট। অ্যালফাবেটের দু তিনটি অক্ষর সে হয়তো জানতো। অ্যান্ড কুড ড্র এ কাইন্ড অফ ক্যাট অ্যান্ড ক্রো, এবং আঁকতে পারত এক ধরনের কাক কিংবা বিড়াল আঁকতে পারত, এক ধরনের বিড়াল কিংবা কাক আঁকতে পারত।
বা দু তিনটি অক্ষর সে হয়তো লিখতে পারত বর্ণমালার। বাট নান অফ দিস কুড শিট দ্য ইভেন রিমোটলি কপি। রিমোটলি মানে দূর দিয়েও, ফার মানে দূর দিয়েও এগুলোকে নকল করতে পারতো না, কাছাকাছি নকল করা তো দূরের কথা। অর্থাৎ সিদ্ধা ওয়াজ ইলিটারেট, সিদ্ধা অশিক্ষিত ছিল, সে পড়াশোনা জানতো না, তাই সে অক্ষরগুলোও লিখতে পারতো না। সি সেড এক্সামিনিং হিজ রিপোর্ট, ইজ দিস হাউ আই হ্যাভ ড্রন দ্য ক্রো, ইজ দিস হাউ আই হ্যাভ ড্রন দ্য বি। যেমন করে দিদিমণিরা বা মাস্টারমশাইরা বলেন, এইভাবে কি আমি কাকটা এঁকেছি, এইভাবে কি আমি বিটা লিখেছি, তোমার এটা হচ্ছে? ঠিক তেমনিভাবে শিক্ষক শিক্ষিকার ঢঙ্গে সি সেড মিনস লীলা সেড, লীলা বলতো তার এই প্রচেষ্টাকে লক্ষ্য করে। এখানে এক্সামিনিং মিনস অবজার্ভিং, নোটিসিং। ইজ দিস হাউ, এইভাবে কি আই হ্যাভ ড্রন দ্য ক্রো, আমি কাকটা এঁকেছি। ইজ দিস হাউ আই হ্যাভ ড্রন দ্য বি, এইভাবে কি আমি বিটা লিখেছি। সি পিটিড হিম, কারণ লীলা দেখতে পেত যে সিদ্ধা দূর দিয়েও তাকে নকল করতে পারছে না, তাই তাকে করুণা করত। পিটি মানে করুণা করা। অ্যান্ড রিডাবলড হার ইফোর্টস, এবং তার প্রচেষ্টাকে দ্বিগুণ করে দিত। রিডাবলড মানে দ্বিগুণ করা, ইফোর্টস মানে চেষ্টা, টু টিচ হিম, তাকে শেখানোর জন্য। অর্থাৎ যেমন করে মাস্টারমশাইরা ছাত্রছাত্রীরা না পারলে তাদের চেষ্টা আরও বাড়িয়ে দেন, আরও একটু ভালো করে বোঝানোর চেষ্টা করেন, ঠিক তেমনিভাবে লীলাও যেন সত্যি সত্যি শিক্ষিকার মতো তার সঙ্গে খেলত। বাট দ্যাট গুড ফেলো, কিন্তু সেই ভালো লোকটা, দ্যাট গুড ম্যান, ফেলো হেয়ার রেফার্স টু, গুড ফেলো রেফার্স টু সিদ্ধা, দো অ্যান অ্যাডেপ্ট, অ্যাডেপ্ট মিন স্কিল্ড অর ডেক্সটারাস, দক্ষ ছিল অ্যাট কন্ট্রোলিং দ্য মুন, চাঁদকে নিয়ন্ত্রণ করতে যে লোকটি দক্ষ ছিল, ওয়াজ আটারলি ইনকেপেবল, চরমভাবে অক্ষম ছিলেন, আনেবল অফ ফ্লাইং দ্য পেন্সিল, ফ্লাইং মানে চালনা করা, লিডিং দ্য পেন্সিল। অর্থাৎ যে লোকটা চাঁদকে নিয়ন্ত্রণ করতে দক্ষ ছিলেন, তিনি কিন্তু চরমভাবে অক্ষম ছিলেন পেন্সিল চালনা করতে। আটারলি মিনস এক্সট্রিমলি, চরমভাবে, পুরোপুরিভাবে, কমপ্লিটলি। কনসিকুয়েন্টলি, এর ফলস্বরূপ, অ্যাজ এ রেজাল্ট, ইট লুকড অ্যাজ দো মানে অ্যাজ ইফ, যেন, মনে হতো যেন লীলা উড কিপ হিম দেয়ার, লীলা তাকে ওখানেই রেখে দেবে, পিনড টু হিজ সিট, তাকে ওইখানে পিন দিয়ে গেঁথে, ফিক্সড টু হিজ পজিশন, তাকে আটকে রাখবে, ফিক্সড টু হিজ সিট, টিল হিজ স্টিফ ইনফ্লেক্সিবল রিস্ট ক্র্যাকড, যতক্ষণ না পর্যন্ত তার আড়ষ্ট হয়ে থাকা, মানে ডিফিকাল্ট টু মুভ, তাকে বলে স্টিফ, শক্ত, ইনফ্লেক্সিবল, অনমনীয়, নট ফ্লেক্সিবল, রিস্ট মানে কবজিটা ক্র্যাকড মিনস ব্রোকেন, ভেঙে যায়। অর্থাৎ যতক্ষণ না তার পর্যন্ত তার শক্ত অনমনীয় কবজি ভেঙে যায়, যেন ততক্ষণ পর্যন্ত তাকে শিটে পিন দিয়ে বসিয়ে রাখবে, অর্থাৎ গেঁথে বসিয়ে রাখবে, মনে হতো লীলা যেন দিদিমণির মতো, কড়া দিদিমণির মতো তাকে ছাড়বে না, পড়া যতক্ষণ না করে দেবে, কিংবা যতক্ষণ না তার পর্যন্ত তার কবজিটা ভেঙে যায়। হি শর্ট রিলিফ, সিক শর্ট শর্ট, সে স্বস্তি পেতে চাইত, অর্থাৎ সিদ্ধা স্বস্তি পেতে চাইত বাই সেইং, এইভাবে বলে, আই থিঙ্ক ইউর মাদার ইজ কলিং ইউ ইন টু ডিনার, আমার মনে হয় তোমার মা তোমাকে ডিনারের জন্য ডাকছেন। ডিনার মানে দ্য মেন মিল অফ দ্য ডে, আমরা ডিনার মানে কিন্তু রাতের খাবার বলবো না, সাপার মানে রাতের খাবার, কিন্তু ডিনার মানে দ্য মেন মিল অফ দ্য ডে। আসলে যেহেতু আমাদের দেশে রাতের বেলায় বেশি পরিমাণ খাবার খাওয়া হয়, তাই আমরা ডিনারটাকে রাতের খাওয়ার বলে বলি, কিন্তু আসলে ডিনার ইংল্যান্ডে বা বিভিন্ন দেশে কখনো কখনো বিকাল বেলায়, সন্ধ্যাবেলায়ও ডিনার সারা যেতে, মানে সারতে দেখা যায়। লীলা উড ড্রপ দ্য পেন্সিল, লীলা পেন্সিলটা ফেলতেন, ফেলেই তো, অ্যান্ড রান আউট অফ দ্য রুম, এবং ঘর থেকে দৌড়ে চলে যেত, অ্যান্ড দ্য স্কুল আওয়ার উড এন্ড, এইভাবে স্কুলের সময়, এখানে আওয়ার স্ট্যান্ডস ফর স্কুল টাইম, এন্ড, এন্ড মানে শেষ হওয়া, অর্থাৎ এইভাবে স্কুলের সময় শেষ হতো, এইভাবে যে টিচিং এপিসোড শেষ হতো। আমরা এখানে খুব সুন্দর একটা দৃশ্য পেলাম, যেখানে রিলেশনশিপ ওয়াজ স্ট্রং এনাফ বিটুইন লীলা অ্যান্ড সিদ্ধা বাই দিস টিচিং এপিসোড। লীলা বিকেম দ্য টিচার অ্যান্ড সিদ্ধা বিকেম দ্য স্টুডেন্ট। লীলা হ্যাড ক্যাটালগ, ক্যাটালগ মানে অনেক সময় বই বিক্রি করার জন্য পুস্তকের যে তালিকা থাকে তাকে ক্যাটালগ বলা হয়, অক্ষরগুলো পরপর সাজানো থাকলে তাকে বাচ্চাদের জন্য ক্যাটালগ বুক বলে।
ইলাস্ট্রেটেড বুক হচ্ছে যে গল্পের সাথে যে সমস্ত বইতে ছবি থাকে তাকে ইলাস্ট্রেটেড বুকস বলে, এবং তার কাছে স্টাম্পস অফ পেন্সিল থাকতো এবং সেইগুলো দিয়ে সে সিদ্ধাকে পড়াতে চাইতো। বর্ণমালার দু তিনটি অক্ষর এবং ক্যাট কিংবা ক্রো সে আঁকতে পারতো এবং সেটাই সিদ্ধা পারতো না, অর্থাৎ সিদ্ধা ওয়াজ টোটালি ইলিটারেট। আফটার ডিনার লীলা র্যান টু হার বেড। ডিনার এর পরে লীলা বিছানায় দৌড়ে যেত, বিছানায় শুতে যেত। সিদ্ধা হ্যাড টু বি রেডি উইথ এ স্টোরি। সিদ্ধাকে সবসময় গল্প নিয়ে প্রস্তুত থাকতে হতো। সিদ্ধা হ্যাড টু বি রেডি, সিদ্ধা মাস্ট বি রেডি, সিদ্ধাকে প্রস্তুত থাকতে হতো উইথ এ স্টোরি, একটা গল্প নিয়ে। হি স্যাট ডাউন অন দ্য ফ্লোর নিয়ার দ্য বেড। সে বসে পড়তো মেঝেতে, নিয়ার দ্য বেড, বিছানার পাশে মেঝেতে সে বসত। এটা একটা সোশ্যাল ডিসক্রিমিনেশনকে ইন্ডিকেট করছে যে চাকরদের কোনো অধিকার ছিল না বিছানায় বসার। আসলে ভারতীয় সমাজ ব্যবস্থার এই যে ক্লাস ডিভিশন, শ্রেণী বৈষম্য, সোশিও ইকোনমিক যে অপজিশনাল ব্যাকগ্রাউন্ড, এটাকে কিন্তু ফুটিয়ে তুলছে। আমি আগেও বলেছি আর কে নারায়ণকে আমরা এখানে যেন একজন সোশ্যাল রিফর্মার হিসাবে দেখছি, যিনি আয়নার মতো করে আমাদের সামনে ভারতীয় সমাজ ব্যবস্থার পরিবেশটাকে তুলে ধরছেন এবং আমরা নিজেদের আয়নায় নিজেদের দেখছি এবং এর সংশোধন হওয়া উচিত, সেটার কথা তিনি ইঙ্গিত করেছেন তার এই ছোট গল্প লীলাজ ফ্রেন্ডে। হি স্যাট ডাউন অন দ্য ফ্লোর, সিদ্ধা মেঝেতে বসত বিছানার কাছে, অ্যান্ড টোল্ড ইনকম্পেয়ারেবল স্টোরিজ, এবং বলতো সমস্ত অতুলনীয় গল্প, ফ্যান্টাস্টিক স্টোরিজ বলতো, যাকে তুলনা করা যাবে না, ইনকম্পেয়ারেবল, অতুলনীয়, বিয়ন্ড কম্পারিজন। আসলে আমরা এখান থেকে আরও একটা জিনিস জানতে পারছি যে সিদ্ধা ওয়াজ ডেক্সটারাস ইন টেলিং দ্য ইমাজিনেটিভ স্টোরিজ। সিদ্ধা ওয়াজ এ গুড স্টোরি টেলার, ভালো গল্প কথক ছিল সে এবং কল্পনা তার যথেষ্ট স্ট্রং ছিল। এবং কি ধরনের অতুলনীয় গল্প বলতো? অফ অ্যানিমেলস ইন দ্য জাঙ্গল, জঙ্গলে থাকা পশুদের কাহিনী, অফ গডস ইন হেভেন, স্বর্গে থাকা দেবদেবীদের কাহিনী, দেবতাদের কাহিনী, অফ ম্যাজিসিয়ান্স হু কুড কনজিওর আপ গোল্ডেন ক্যাসলস অ্যান্ড ফিল দেম উইথ লিটল প্রিন্সেসেস অ্যান্ড দেয়ার পেটস, এবং জাদুকরদের কাহিনী, ম্যাজিসিয়ান্স মিনস কনজিওরার্স, যারা জাদু দিয়ে বানাতে পারত, হু বিল্ড আপ উইথ ম্যাজিক, কনজিওর আপ মিনস ক্রিয়েট ম্যাজিক্যালি, যারা জাদু শক্তি দিয়ে তৈরি করে ফেলতে পারত গোল্ডেন ক্যাসলস, সব সোনালি দুর্গ, ক্যাসলস মিনস ফোর্ট, অ্যান্ড ফিল দেম, এবং সেই দুর্গগুলোকে তারা, বড় বড় বিল্ডিংগুলোকে তারা পূর্ণ করে রাখত ছোট ছোট রাজকুমারী দিয়ে, লিটল প্রিন্সেসেস, রাজকন্যাদের দিয়ে ভরিয়ে রাখত, অ্যান্ড দেয়ার পেটস, এবং তাদের পোষ্যদের দিয়ে, পোষা কুকুর কিংবা বিড়াল, পোষা প্রাণীদের দিয়ে, পাখি দিয়ে, পোষা পাখিদের দিয়ে ভর্তি করে রাখত। সেই ম্যাজিসিয়ানসদের কাহিনী, স্বর্গে দেবতাদের কাহিনী এবং জঙ্গলে থাকা পশুদের কাহিনী, এই সমস্ত মজার মজার কাহিনী বলে লীলাকে আনন্দ দিত। অর্থাৎ আরও একটা এপিসোড আমরা পেলাম যেখানে সিদ্ধা এবং লীলার মধ্যে রিলেশনশিপ স্ট্রং হওয়ার একটি কারণ সিদ্ধাজ ইনকম্পেয়ারেবল স্টোরিজ, স্টোরি টেলিং এপিসোড। ডে বাই ডে সি ক্লাং ক্লোজার টু হিম। দিনের পর দিন সে আরও কাছাকাছি যেতে লাগলো সিদ্ধার। ক্লাং মানে জড়িয়ে থাকা, স্টাক, ক্লোজার টু হিম, তার কাছাকাছি আরো গেল। সি ইনসিস্টেড আপন হ্যাভিং হিজ কোম্পানি অল হার ওয়েকিং আওয়ার্স, তার সমস্ত জাগ্রত সময়ে, আওয়ার্স স্ট্যান্ডস ফর টাইম, এখানে সিনেকডকি অলঙ্কার রয়েছে, সে জেদ করত তার সমস্ত জাগ্রত সময়ে সিদ্ধাকে পেতে বা সিদ্ধার সঙ্গ পেতে। সি ওয়াজ অ্যাট হিজ সাইড, সে তার পাশে থাকতো, হোয়েন হি ওয়াজ ওয়ার্কিং ইন দ্য গার্ডেন, যখন সে বাগানে কাজ করত, টেন্ডিং দ্য গার্ডেন, অর চপিং উড, যখন সে কাঠ কাটত, চপিং মিনস কাটিং দ্য উড, অ্যান্ড অ্যাকম্পেনিড হিম, এবং তাকে সঙ্গ দিত, হোয়েন হি ওয়াজ সেন্ট অন ইরান্স, যখন তাকে ফাইফার্মাস কাটার জন্য কোথাও পাঠানো হয়েছে তখনও সে তার সঙ্গে থাকতো। ফলে এইভাবে আমরা দেখতে পাচ্ছি লীলা সবসময় সিদ্ধাকে জড়িয়ে থাকতো, ফলে তার বাবা মার কাছে যতটা না থাকতো বরং বেশি একটা ক্লোজ রিলেশনশিপ, ইন্টিমেট রিলেশনশিপ গড়ে উঠেছিল উইথ সিদ্ধা।
In the evening, he went out to buy. One evening, he went out to buy sugar, and Lila went with him. एक दिन सन्ध्या बेलाय से चीनी किनते गेलो. Buy माने केना, sugar माने चीनी. And Lila went with him. एवं लीलाओ तार संगे गेलो. When they came home, जखन तारा बाड़ी एलो, Lila's mother noticed that a gold chain Lila had been wearing was missing. একটা সোনার চেন যেটা লীলা পরিধান করেছিল সেটা পাওয়া যাচ্ছে না. মিসিং মানে হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না. ফলে চিনি কিনে যেদিন সন্ধ্যায় বাড়ি ফিরল, বাড়ি ফেরার পরে লীলাজ মাদার নোটিসড, লীলাজ মাদার অবজার্ভড দ্যাট এ গোল্ড চেন লীলা হ্যাড বিন ওয়ারিং, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স. লীলা যে চেনটা পরেছিল সেটাকে আর পাওয়া যাচ্ছে না. হোয়ার ইজ ইয়োর চেন, তোমার চেন কোথায়? চেন মানে নেকলেস. লীলা লুকড ইন টু হার শার্ট, লীলা তার জামার মধ্যে দেখলো, সার্চ খুঁজলো, অ্যান্ড শেড বলল, আই ডোন্ট নো, আমি জানি না. হার মাদার গেভ হার এ স্ল্যাপ, তার মা তাকে একটা চড় মারলো. স্ল্যাপ মানে চড়. অ্যান্ড শেড বলল, হাউ মেনি টাইমস হ্যাভ আই টোল্ড ইউ টু টেক ইট অফ অ্যান্ড পুট ইট ইন দ্য বক্স, কতবার আমি তোমাকে এটা খুলে রাখতে বলেছি. টেক অফ মানে খুলে রাখা, অ্যান্ড পুট ইট ইন দ্য বক্স এবং বাক্সে রাখতে বলেছি. ফলে লীলা যখন বলল যে আমি জানি না, একটা সোনার চেন সম্বন্ধে সে এতটা ক্যালাস এবং ক্যাজুয়াল একটা অ্যাটিচিউড দেখালো, তার মা তাকে একটা চড় মারল. স্ল্যামিং অন দ্য ফেস, গালে চপেটা ঘাত করা, গালে চড় মারল এবং বলল, কতবার আমি তোমাকে বলেছি এটা খুলে রাখতে. টেক অফ মানে খুলে রাখা, পুট অফ অ্যান্ড পুট ইট ইন দ্য বক্স এবং বাক্সে তোমাকে ঢুকিয়ে রাখতে বলেছি. সিদ্ধা সিদ্ধা, সি শাউটেড এ মোমেন্ট লেটার, এক মুহূর্ত পরে তিনি চিৎকার করে বললেন, সিদ্ধা সিদ্ধা. অ্যাজ সিদ্ধা কেম ইন, যখন সিদ্ধা এলো, লীলাজ মাদার থ্রু এ গ্ল্যান্স অ্যাট হিম, তার দিকে একটা দৃষ্টি নিক্ষেপ করলো. এখানে থ্রু মিন্স কাস্ট, নিক্ষেপ করা, একটা দৃষ্টি নিক্ষেপ করলেন তার দিকে. অ্যান্ড থট, এবং তিনি ভাবলেন, দ্য ফেলো অলরেডি লুকড কুইয়ার, এই লোকটাকে তো ইতিমধ্যেই অদ্ভুত দেখাচ্ছে. কুইয়ার মানে অদ্ভুত, কুইয়ার মিন্স স্ট্রেঞ্জ, সামথিং ডিফারেন্ট. সি আস্কড হিম অ্যাবাউট দ্য চেন, তিনি সিদ্ধাকে লীলার চেনটার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করলেন. আস্কড মানে জিজ্ঞাসা করা. হিজ থ্রোট ওয়েন্ট ড্রাই, তার গলা শুকিয়ে গেল. ড্রাই মানে শুকিয়ে যাওয়া, অপোজিট ওয়ার ওয়েট. কার গলা শুকিয়ে গেল? সিদ্ধার গলা শুকিয়ে গেল. কেন শুকিয়ে গেল? না, লীলার মা মিসেস শিবশঙ্কর আস্কড হিম অ্যাবাউট দ্য চেন, কারণ সোনার চেনের ব্যাপারে তাকে প্রশ্ন করেছে. হি ব্লিঙ্কড, সে চোখ পিটপিট করতে লাগলো. ব্লিঙ্কড মানে মিটমিট করে তাকানো. উইঙ্কড ইন কুইক সাকসেশন, অ্যান্ড অ্যানসার দ্যাট হি ডিড নট নো, এবং উত্তর করলো যে সে জানে না. সি মেনশনড দ্য পুলিশ, তখন মিসেস শিবশঙ্কর উল্লেখ করলেন পুলিশের. অ্যান্ড শাউটেড অ্যাট হিম, এই শাউটেড অ্যাট মানে অ্যাকচুয়ালি চিৎকার করা, অভিযুক্ত করে কাউকে চিৎকার করা ইংরেজি শাউটেড অ্যাট. পুলিশের উল্লেখ করলেন এবং তাকে বললেন যে তুমি যদি চেন না দাও তাহলে পুলিশে দেওয়া হবে, এবং তাকে বকাঝকা করলেন. সি হ্যাড টু গো ব্যাক ইন টু দ্য কিচেন, যাই হোক মিসেস শিবশঙ্করকে রান্নাঘরে যেতে হলো ফর এ মোমেন্ট, বিকজ সি হ্যাড লেফট সামথিং অন দ্য ইন দ্য ওভেন, কারণ তিনি উনুনের উপরে, ওভেন মানে উনুন, স্টোভ, স্টোভের উপরে কিছু একটা রেখে এসেছেন, অর্থাৎ তরি তরকারি রান্না করছিলেন, তাই তাকে রান্নাঘরে ফিরে যেতে হলো এক মুহূর্তের জন্য. লীলা ফলোড হার, লীলা তাকে অনুসরণ করলো, লীলা তার মাকে অনুসরণ করলো. হোয়াইনিং, হোয়াইনিং মানে ঘ্যান ঘ্যান করা, অর্থাৎ ন্যাগিং, এন এ জি জি আই এন জি, একই শব্দ বারবার করে বলা. গিভ মি সাম সুগার মাদার, আই এম হাংরি, অর্থাৎ লীলা ঘ্যান ঘ্যান করতে লাগলো, একই কথা বলে বিরক্ত করতে লাগলো তাকে, তার মাকে, মা আমাকে একটু চিনি দাও আমার ক্ষুধা পেয়েছে. অর্থাৎ ছোট বাচ্চা, 5 বছর বয়সী লীলা এই গুরুত্বটা বুঝতে পারছে না, সে যে সোনার চেন হারিয়ে ফেলেছে. আসলে তার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ সিদ্ধা, তার কাছে মানুষের সম্পর্কটা অনেক যেন বেশি. আসলে এখানে একটা কন্ট্রাস্ট তৈরি করতে চাওয়া হয়েছে, একটা ভীষণ দামি জিনিস এখানে আমরা দেখব গল্পে, যেখানে লীলা ফাউন্ড আউট দ্য রিয়েল জুয়েলারি ইন দ্য ভেরি রিলেশনশিপ উইথ সিদ্ধা. হার পেরেন্টস মিস্টার শিবশঙ্কর অ্যান্ড মিসেস শিবশঙ্কর হ্যাঙ্কার আফটার দ্যাট গোল্ড, যেখানে
পাতি সোনার চেনের পিছনে মিস্টার শিবশঙ্কর মিসেস শিবশঙ্কর ধাওয়া করছেন, সেখানে লীলা মাত্র 5 বছর বয়সী একটি ছোট্ট মেয়ে, সে কিন্তু সত্যিকারের সোনা খুঁজে পেয়েছে। সেই এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। আসলে মানুষের মধ্যে যে সোনা রয়েছে সেটা আমাদের চিনতে আমরা অনেকেই ভুল করি, আসলে চোখে আঙুল দিয়ে এই গল্পটা সেটা দেখিয়ে দিচ্ছে। যাই হোক, হোয়েন দে কেম আউট এগেন, এখানে দে রেফার্স টু লীলা অ্যান্ড হার মাদার, যখন তারা আবার বেরিয়ে এলো। আবার বেরিয়ে এলো কোথা থেকে? রান্নাঘর থেকে। অ্যান্ড কল্ড, এবং ডাক দিল, সিদ্ধা সিদ্ধা। দেয়ার ওয়াজ নো অ্যান্সার, সেখানে কোনো উত্তর ছিল না। অর্থাৎ সেখানে উত্তর ছিল না কেন? কারণ সেখানে সিদ্ধা নেই। সিদ্ধা হ্যাড ভ্যানিশড ইন টু দ্য নাইট, সিদ্ধা হ্যাড ডিসঅ্যাপিয়ার্ড ইন টু দ্য নাইট, ইন টু দ্য ডার্কনেস অফ দ্য নাইট। রাতের অন্ধকারে সিদ্ধা অদৃশ্য হয়ে গেছে, অর্থাৎ সিদ্ধা পালিয়ে গেছে, সিদ্ধা ফ্লেড। তাহলে সিদ্ধা পালিয়ে গেছে কেন? না, বিকজ মিসেস শিবশঙ্কর মেনশন দ্য পুলিশ অ্যান্ড শাউটেড অ্যাট হিম, পুলিশের ভয় দেখিয়েছে তাই সে পালিয়ে গেছে। এবং তার আগে তার গলাটলা শুকিয়ে গিয়েছিল, সে চোখ মিটমিট করছিল, কারণ সে চেনটার ব্যাপারে কিছুই জানে না। মিস্টার শিবশঙ্কর কেম হোম অ্যান আওয়ার লেটার, 1 ঘন্টা পরে মিস্টার শিবশঙ্কর লীলাজ ফাদার কেম হোম, বাড়ি এলেন। গ্রু ভেরি এক্সাইটেড ওভার অল দিস, এই সব কিছু শুনে তিনি তো উত্তেজিত হয়ে উঠলেন। এক্সাইটেড মানে উত্তেজিত হওয়া। ওয়েন টু দ্য পুলিশ স্টেশন, তিনি থানায় গেলেন, পুলিশ স্টেশন মানে থানা, অ্যান্ড লজড এ কমপ্লেন্ট, এবং একটা অভিযোগ দায়ের করলেন। লজড মানে নথিভুক্ত করা, রেজিস্টার, এ কমপ্লেন্ট মিন্স অ্যাকিউজেশন, যে তাদের চেন হারিয়ে গেছে এবং সিদ্ধা পালিয়ে গেছে, এই অভিযোগ তিনি দায়ের করলেন। আফটার হার মিল লীলা রিফিউজ টু গো টু বেড, তার খাওয়ার খাওয়ার পরে, অর্থাৎ আফটার হার ডিনার, লীলা রিফিউজ টু গো টু বেড, বিছানায় যেতে অস্বীকার করলো। কারণ অন্যান্য দিন খাওয়ার খাওয়ার পরে লীলাকে ঘুম পাড়ায় এবং বিছানায় গল্প বলে কিন্তু সিদ্ধা, ফলে সেই দিন তাকে গল্প বলার কেউ ছিল না, তাই বিছানায় যেতে সে অস্বীকার করলো। আই ওয়ান্ট স্লিপ আনলেস সিদ্ধা কামস অ্যান্ড টেলস মি স্টোরিজ, আই ডোন্ট লাইক ইউ মাদার, ইউ আর অলওয়েজ অ্যাবিউজিং অ্যান্ড ওরিং সিদ্ধা, হোয়াই আর ইউ শোর আপ। আসলে এই 5 বছর বয়সী ছোট মেয়ে লীলার মুখ দিয়ে বেশ কিছু প্রশ্ন করেছেন। আসলে প্রশ্নটা শুধু কেবলমাত্র লীলা তার মাকে করছে না, দিজ আর দ্য কোশ্চেন দ্যাট আর থ্রোন এগেনস্ট দিস রুথলেস সোসাইটি, এই নির্দয় নিষ্ঠুর ক্রুয়েল সমাজ ব্যবস্থাকে আসলে এই প্রশ্নগুলো আর কে নারায়ণ ছুঁড়ে দিয়েছেন। লীলা বলছে, আমি ঘুমাবো না যতক্ষণ না পর্যন্ত, আনলেস মানে নট ইফ সিদ্ধা কামস, যদি না সিদ্ধা আসে অ্যান্ড টেলস মি স্টোরিজ, আমাকে গল্প না বলে। আই ডোন্ট লাইক ইউ মাদার, মা আমি তোমাকে পছন্দ করি না। ফলে দেখো, লীলা মাত্র 5 বছর বয়সী মেয়ে, তার সঙ্গে তার মায়ের একটা গভীর সম্পর্ক থাকা উচিত, কিন্তু আমরা দেখতে পাচ্ছি দ্য রিলেশনশিপ বিটুইন লীলা অ্যান্ড আর মাদার ইজ নট এ স্ট্রং ওয়ান অ্যাজ ইট ওয়াজ উইথ সিদ্ধা, সিদ্ধার সঙ্গে যে গভীর সম্পর্ক ছিল এটা তার মায়ের সঙ্গেও নেই। ইউ আর অলওয়েজ অ্যাবিউজিং, তুমি সবসময় বকাবকি করো, অ্যাবিউজ মানে বকাবকি করা, খারাপ কথা বলা, হার্লিং অ্যাবিউজেস, রিবিউকিং, তুমি সবসময় গালাগালি দাও, অ্যান্ড ওরিং সিদ্ধা, এবং সিদ্ধাকে উত্তক্ত করো, এক্সক্রুসিয়েটিং সিদ্ধা, হোয়াই আর ইউ শোর আপ, কেন তুমি এতটা কর্কশ এবং অভদ্র, রাফ মিন্স রুড, আনসিভিল, কেন তুমি এরকম অসভ্য আচরণ করো সিদ্ধার প্রতি। মা প্রতিযুক্তি সাজালেন, বাট হি হ্যাজ টেকেন অ্যাওয়ে ইউর চেন, কিন্তু সে তোমার চেন ছিনিয়ে নিয়েছে, চেন নিয়ে নিয়েছে, টেক অ্যাওয়ে মানে নিয়ে নেওয়া, লেট হিম, সে নিজে, ইট ডাজন্ট ম্যাটার, এতে কি যায় আসে, এতে কিছু যায় আসে না, টেল মি আ স্টোরি, আমাকে তার চেয়ে বরং একটা গল্প বলো। আসলে লীলা বরং নির্ণয় করতে পেরেছে, দ্য ভেরি স্টোরি গিভস আর গ্রেট জয় দেন দ্য গোল্ড চেন, সোনার চেনের চেয়ে গল্পের মূল্য তার কাছে বেশি, মানুষের সম্পর্ক তার কাছে বেশি। অর্থাৎ লীলা 5 বছর বয়সী মেয়ে, সিদ্ধার মধ্যে যে আসল সোনা, মানুষের মধ্যে সম্পর্কের মধ্যে যে আসল সোনা, তাকে চিনতে পেরেছিল। স্লিপ স্লিপ সেড মাদার, মা বলল ঘুমো ঘুমো। অ্যাটেম্পটিং টু মেক হার লাই ডাউন অন হার ল্যাপ, চেষ্টা করতে লাগলেন লীলাকে ঘুম পাড়ানোর তার কোলে, ল্যাপ মানে কোলে, কোলে তাকে শোয়ানোর চেষ্টা করে তিনি ক্যাজুয়াল করতে লাগলেন লীলাকে, স্লিপ স্লিপ, টেল মি আ স্টোরি মাদার, মা আমাকে একটা গল্প বলো,
লীলা সেট। লীলা বলল, মা তুমি আমাকে একটা গল্প বলো, কারণ অন্যান্য দিন আমাকে সিদ্ধা গল্প বলতো। ইট ওয়াজ আটারলি ইম্পসিবল ফর হার মাদার টু থিঙ্ক অফ এ স্টোরি নাও। এটা ছিল চূড়ান্তভাবে অসম্ভব একটা ব্যাপার। ইম্পসিবল মানে অসম্ভব, ইমপ্রবাবল ফর হার মাদার, তার মায়ের কাছে একটা অসম্ভব ব্যাপার টু থিঙ্ক অফ এ স্টোরি নাও, একটা গল্পের কথা চিন্তা করাটাই তার কাছে অসম্ভব ব্যাপার ছিল মিসেস শিবশঙ্করের কাছে। হার মাইন্ড ওয়াজ ডিস্টার্বড, তার মন এখন বিচলিত হয়ে রয়েছে। ডিস্টার্ব মানে দুশ্চিন্তাগ্রস্ত রয়েছে। দ্য থট অফ সিদ্ধা মেড হার প্যানিকি, সিদ্ধার ভাবনাটা তাকে এখন ভয় পাইয়ে রেখেছে, আতঙ্কগ্রস্ত করে রেখেছে, প্যানিক স্ট্রিকেন, প্যানিকি মিন্স ওরিড। তিনি এখন সিদ্ধার চিন্তায় দুশ্চিন্তাগ্রস্ত। দ্য ফেলো উইথ হিজ নলেজ অব দ্য হাউসহোল্ড, ওই লোকটি যার এই সংসারের সমস্ত জ্ঞান রয়েছে, মাইট কাম ইন অ্যাট নাইট অ্যান্ড লুট। দেখো কিভাবে এক মুহূর্ত বদলে গেলে মানুষের ভাবনা বদলে যায়। মিসেস শিবশঙ্কর দারুণভাবে ডিপেন্ডেন্ট ছিলেন লীলার উপরে, সরি সিদ্ধার উপরে, কিন্তু যেই সিদ্ধা পালিয়ে গেছে তার হঠাৎ করেই দৃষ্টিভঙ্গিটা কেমন করে বদলে গেল দেখো। যে লোকটা সম্বন্ধে এতদিনের একটা বিশ্বাস সম্পর্ক মুহূর্তেই বড়রা বদলে ফেলতে পারে। তাই এই অ্যারিস্টোক্রেটিক ফ্যামিলির মিস্টার অ্যান্ড মিসেস শিবশঙ্করের এই আচরণ আমাদের কিন্তু সমাজের পক্ষে যথেষ্ট হানিকারক, ক্ষতিকারক, এটা একটা প্রশ্নচিহ্নের মুখে আমাদের কিন্তু দাঁড় করিয়ে দেয়। যে কাজের সময় কাজই আর কাজ ফুরলে পাজি, ঠিক এই প্রবাদকে যেন সত্য করে দ্য ফেলো। এবং তাই তিনি শান্তি পাচ্ছিলেন না, প্যানিকি হয়ে উঠছেন, আতঙ্কগ্রস্ত হচ্ছেন। কেন আতঙ্কগ্রস্ত? যে দ্য ফেলো মাইট কাম ইন অ্যাট নাইট অ্যান্ড লুট, লুট মিন্স প্লান্ডার, যে সিদ্ধা রাতের বেলায় আসতে পারে এবং লুট করে নিয়ে যেতে পারে। সি শাডার টু থিঙ্ক হোয়াট এ ভিলেন সি হ্যাড বিন হারবারিং অল দিস ডেজ। তিনি এটা ভাবতে গিয়ে কেঁপে উঠলেন, শাডার মানে কেঁপে ওঠা, ট্রেম্বলড টু থিঙ্ক হোয়াট এ ভিলেন, কি শয়তান একটা লোককে, কি ভিলেনকে সি হ্যাড বিন হারবারিং, তিনি এতদিন আশ্রয় দিয়ে রেখেছিলেন। হারবার মানে পোতাশ্রয়, যেখানে জাহাজ থাকে, এখানে মেটাফর এটা অ্যাকচুয়ালি। সি হ্যাড বিন হারবারিং মানে তিনি যেন তাকে আশ্রয় দিয়েছিলেন, শেল্টারিং অল দিস ডেজ, তাদের বাড়িতে এতদিন ধরে তাকে রেখেছিলেন, গিভিং শেল্টার। ইট ওয়াজ গডস মার্সি, ঈশ্বরের অপার করুণা, দ্যাট হি হ্যাড নট কিলড দ্য চাইল্ড ফর দ্য চেন। এটা ঈশ্বরের অপার করুণা যে সে অন্তত চেনের জন্য বাচ্চাটাকে মেরে ফেলেনি, হত্যা করেনি। হি হ্যাড নট কিলড, পাস্ট পারফেক্ট টেন্স রয়েছে, দ্য চাইল্ড ফর দ্য চেন। এটা লীলার মা ভাবতে লাগলো। স্লিপ লীলা স্লিপ সি ক্যাজোল্ড, তিনি তোষামোদ করে মিষ্টি কথায় মন ভোলাতে লাগলেন, ফ্যাটার লীলা। মিসেস শিবশঙ্কর ঘুম পাড়াতে লাগলেন লীলাকে, ঘুমাও লীলা ঘুমাও। ক্যান্ট ইউ টেল দ্য স্টোরি অফ দ্য এলিফ্যান্ট, লীলা আসলো, লীলা প্রশ্ন করলো, তুমি কি হাতির গল্পটা বলতে পারো না? নো, না, আসলে লীলার মায়ের গল্প বলার কোনো মুডই ছিল না, কারণ শি ওয়াজ প্যানিকি অ্যান্ড হার থট ওয়াজ ডিস্টার্বড। লীলা মেড এ নয়েজ অফ ডেপ্রিকেশন, লীলা এখন অসন্তোষের আওয়াজ করল। আসলে সে অসন্তুষ্ট কেন? না, সে গল্প শুনতে পাচ্ছে না। নয়েজ মানে একটা কোলাহল করলো, যেন একটা আপ্রোর তৈরি করলো, বিরক্তি প্রকাশ করলো। ডেপ্রিকেশন মানে মানে সমর্থনহীনতা, ডিসঅ্যাপ্রুভাল, অসন্তোষ, ডিসস্যাটিসফ্যাকশন। অ্যান্ড আস্ট, এবং বলল, হোয়াই শুড নট সিদ্ধা সিট ইন আওয়ার চেয়ার মাদার। দেখো একটা মারাত্মক একটা প্রশ্ন, যে প্রশ্নটার উত্তর তার মায়েরও নেই, গোটা ভারতীয় সমাজ ব্যবস্থার নেই। আমাদের ভারতীয় সমাজ ব্যবস্থায় যেখানে এই ডিসক্রিমিনেশন, ক্লাস ডিস্টিংশন, সোশিও ইকোনমিক এই অপজিশনাল ফ্যাক্টরসগুলো কাজ করে, সেইগুলোর দিকে তিনি কিন্তু আঙুল তুলেছেন। আসলে এটা কিন্তু আর কে নারায়ণের পক্ষে সম্ভব, কারণ আর কে নারায়ণ ব্রাহ্মীণ পরিবারে জন্মগ্রহণ করা সত্ত্বেও তিনি সাধারণ মানুষের অধিকার নিয়ে লড়াই করে যে পত্রিকা, সেই পত্রিকার সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলেন। ফলে তিনি দীর্ঘদিন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তর ঘুরে বেড়িয়েছেন, ফলে তার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে তিনি সমাজকে একটা আয়নার মতো করে তুলে ধরেছেন এবং সেই প্রশ্নটা ছুঁড়ে দিয়েছেন লীলার মুখ দিয়ে, হোয়াই শুড নট সিদ্ধা সিট ইন আওয়ার চেয়ার মাদার।
মা কেন সিদ্ধা আমাদের চেয়ারে বসতে পারবে না? মাদার ডিড নট অ্যান্সার দ্য কোশ্চেন, মা প্রশ্নটির উত্তর করলেন না। আসলে মায়ের কাছে কোনো উত্তর ছিলই না, আমাদের অনেকের কাছেই এই উত্তর নেই। লীলা সেড এ মোমেন্ট লেটার, লীলা এক মুহূর্ত পরে বলল, সিদ্ধা ইজ গন বিকজ হি উড নট বি অ্যালাউড টু স্লিপ ইনসাইড দ্য হাউস জাস্ট অ্যাজ উই ডু। হোয়াই শুড হি অলওয়েজ বি মেড টু স্লিপ আউটসাইড দ্য হাউস মাদার? আই থিঙ্ক হি ইজ অ্যাংরি উইথ আস মাদার। সো লীলা যে কিনা তার তখনও পর্যন্ত পরিণতি পায়নি চিন্তাভাবনার স্তর থেকে সে এভাবে ভেবেছে, সিদ্ধা ইজ গন, সিদ্ধা চলে গেছে, বিকজ মানে কারণ, হি উড নট বি অ্যালাউড টু স্লিপ, তাকে ঘুমোতে অনুমতি দেওয়া হয় না, হি ইজ নট পারমিটেড টু স্লিপ ইনসাইড দ্য হাউস জাস্ট অ্যাজ উই ডু, আমরা যেমন করে ঘরের ভিতরে ঘুমাই তাকে ঘরের ভিতরে ঘুমোতে দেওয়া হয় না বলেই সিদ্ধা চলে গেছে। হোয়াই শুড হি অলওয়েজ বি মেড টু স্লিপ আউটসাইড দ্য হাউস মাদার? মা তাকে কেন সবসময় ঘরের বাইরে ঘুমোতে হবে? আই থিঙ্ক আমার মনে হয় হি ইজ অ্যাংরি উইথ আস মাদার, মা আমার মনে হয় সে আমাদের উপরে খুব রেগে আছে, ক্রুদ্ধ হয়ে আছে বাইরে তাকে ঘুমোতে হয় দেওয়া হয় বলে, এবং সেই জন্যই সে চলে গেছে। বাই দ্য টাইম শিবশঙ্কর রিটার্নড, লীলা হ্যাড ফলেন ইজ অ্যাসলিপ। যতক্ষণে শিবশঙ্কর থানায় কমপ্লেন লজ করে এলেন ততক্ষণে লীলা ঘুমিয়ে পড়েছে। হি সেড, তিনি বললেন, হোয়াট এ রিস্ক উই টুক ইন এনগেজিং দ্যাট ফেলো। মিস্টার শিবশঙ্কর বলছেন থানা থেকে ফিরে আসার পরে তার প্রতিক্রিয়া, হোয়াট এ রিস্ক উই টুক, কি ঝুঁকিটাই না আমরা নিয়েছিলাম, রিস্ক মানে ঝুঁকি, ইন এনগেজিং দ্যাট ফেলো, ইন এমপ্লয়িং দ্যাট ফেলো, ওই লোকটাকে কাজে বহাল করে কি ঝুঁকিটাই আমরা না নিয়েছিলাম। ইট সিমস, মনে হচ্ছে, হি ইজ অ্যান ওল্ড ক্রিমিনাল, ও একটা দাগি আসামি, পুরনো হার্ডেন্ড ক্রিমিনাল, পুরনো অপরাধী। হি হ্যাজ বিন ইন জেল হাফ এ ডজন টাইমস, সে তো জেল খেটেছে প্রায় হাফ এ ডজন টাইমস, মানে বার ছয়েক, ফর স্টিলিং, চুরি করার অপরাধে, জুয়েলারি ফ্রম চিলড্রেন, ছোটদের কাছ থেকে গহনাপাতি চুরি করার অপরাধে বার ছয়েক জেল খেটেছে। আসলে এই তথ্যটা মিস্টার শিবশঙ্কর পেয়েছেন থানা থেকে। ফ্রম দ্য ডিসক্রিপশন আই গেভ, যে বর্ণনা আমি দিলাম, দ্য ইন্সপেক্টর ওয়াজ এবল টু আইডেন্টিফাই ইন এ মোমেন্ট। আরে আমার বর্ণনা শুনে ইন্সপেক্টর এক মুহূর্তেই বুঝে নিলেন, তাকে চিনে নিলেন, সক্ষম হলেন তাকে আইডেন্টিফাই করতে। আইডেন্টিফাই মানে চিহ্নিত করা, শনাক্ত করা। হোয়ার ইজ হি নাও, আস্ক দ্য ওয়াইফ, তার স্ত্রী জিজ্ঞাসা করলেন, তিনি এখন কোথায়, অর্থাৎ কোথায় রয়েছে সিদ্ধা? হি রেফার্স টু সিদ্ধা। দ্য পুলিশ নো হিজ হন্টস, পুলিশ তার ডেরা জানে, ঘাঁটি জানে, অর্থাৎ ও তো দাগি আসামি, কোথায় কোথায় যায় পুলিশ সব জানে। দে উইল পিক হিম আপ ভেরি সুন, ডোন্ট ওয়ারি, চিন্তা করো না, তাকে শীঘ্রই পুলিশ তুলে নেবে। পিক আপ মানে হ্যার রেফার্স টু অ্যারেস্ট হিম, ভেরি সুন। দ্য ইন্সপেক্টর ওয়াজ ফিউরিয়াস দ্যাট, ইন্সপেক্টর তো খুব রেগে গিয়েছিলেন, ক্রুদ্ধ ছিলেন, রাগত ছিলেন, ভেরি অ্যাংরি, এনরেজড, দ্যাট আই ডিড নট কনসাল্ট হিম বিফোর এমপ্লয়িং হিম, তাকে কাজে বহাল করার আগে আমি ইন্সপেক্টরের সঙ্গে আলোচনা করিনি, পরামর্শ করিনি, তার আই ডিডন্ট সিক অ্যাডভাইস দ্য ইন্সপেক্টর, সো হি ওয়াজ অ্যাংরি, ইন্সপেক্টর তো সেই কারণে ক্রুদ্ধ হলেন যে সিদ্ধাকে কাজে বহাল করার আগে তার পরামর্শ আমরা নিইনি। ফোর ডেজ লেটার, চার দিন পরে, জাস্ট অ্যাজ ফাদার ওয়াজ কামিং হোম ফ্রম দ্য অফিস, যখন বাবা অফিস থেকে ফিরলেন, এ পুলিশ ইন্সপেক্টর অ্যান্ড এ কনস্টেবল ব্রট ইন সিদ্ধা, একজন পুলিশ ইন্সপেক্টর এবং একজন কনস্টেবল, একজন কনস্টেবল এবং পুলিশ ইন্সপেক্টর সিদ্ধাকে নিয়ে এলেন, হাবিলদার, কনস্টেবল মানে হাবিলদার। সিদ্ধা স্টুড উইথ বাউড হেড, সিদ্ধা নতমস্তকে দাঁড়িয়ে রইল, বউ মানে নত করা। লীলা ওয়াজ ওভারজয়েড, লীলা তো আনন্দে আত্মহারা, ওভারজয়েড মানে একদম আনন্দে ফেটে পড়ছিল, ওয়াজ এক্সুবারেন্ট, ওয়াজ হাইলি প্লিজড, ওভারজয়েড। সিদ্ধা সিদ্ধা সি ক্রাইড, সে চিৎকার করে ডাক দিল, সিদ্ধা সিদ্ধা, অ্যান্ড রেন ডাউন দ্য স্টেপস টু মিট হিম, এবং সিঁড়ি দিয়ে নিচে নেমে দৌড়তে লাগলো, স্টেপস মানে সিঁড়ি, টু মিট হিম, তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য সে দৌড়তে লাগলো। ডোন্ট গো নিয়ার হিম, দ্য ইন্সপেক্টর সেড স্টপিং হার, তাকে থামিয়ে দিয়ে, স্টপিং মানে থামানো, তাকে থামিয়ে দিয়ে ইন্সপেক্টর বললেন,
ওর কাছে যেও না, তার কাছে যেও না, ডোন্ট গো নিয়ার হিম। আসলে আমরা এখানে দেখব যে দ্য ইন্সপেক্টর ওয়াজ অলসো প্রেজুডাইজড, তিনি আগে থেকে ধরে নিয়েছেন যে সোনার চেন চুরি হয়েছে, অভিযোগ করা হয়েছে, মানে সিদ্ধা হ্যাজ টেকেন অ্যাওয়ে দ্য চেন। তিনি ইন্সপেকশনের আগেই, তিনি তদন্ত ইনভেস্টিগেশনের আগেই এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। আসলে এটা একটা সামাজিক একটা অন্ধসংস্কার, একটা মিথ্যা বিশ্বাসকে যেন আর কে নারায়ণ তুলে ধরছেন যে বাড়িতে কোনো জিনিস চুরি হওয়া মানেই আমাদের সন্দেহ গিয়ে পড়ে যে বাড়ির কাজের লোকটি যেন চুরি করেছে। হোয়াই নট, কেন নয়, লীলা আস্কড, লীলা জিজ্ঞাসা করলো যে কেন যাব না। হি ইজ এ থিফ, হি হ্যাজ টেকেন আই ইউর গোল্ড চেন, সে একটা চোর, সে তোমার সোনার চেন চুরি করে নিয়েছে। দেখো পুলিশ এর আগে তদন্ত করা উচিত, তারপরে বলা উচিত, কিন্তু পুলিশ আগে থেকেই বলছে সে তোমার চেন নিয়ে নিয়েছে। লেট হিম, সে নিগে, আই উইল হ্যাভ এ নিউ চেন, লীলা সেড। লীলা বলল আমার আবার নতুন চেন আমি পেয়ে যাব, সে নিক। অ্যান্ড অল অফ দেম লাফড, এবং তারা সবাই হাসলো, এবং এই সোনার চেন চুরি করার জন্যই তো এত কিছু ব্যাপার ঘটল। অ্যান্ড দেন মিস্টার শিবশঙ্কর স্পোক টু সিদ্ধা, এবং তারপরে মিস্টার শিবশঙ্কর সিদ্ধার সঙ্গে কথাবার্তা বললেন। অ্যান্ড দেন হিজ ওয়াইফ অ্যাড্রেসড হিম উইথ এ ফিউ ওয়ার্ডস অন হিজ ট্রেচারি, এবং তারপরে তার স্ত্রী অর্থাৎ মিসেস শিবশঙ্কর তার বিশ্বাসঘাতকতার ব্যাপারে বেশ কয়েকটা কথা বললেন। ট্রেচারি মানে বিশ্বাসঘাতকতা, বিট্রায়াল, যে তাকে তারা এত বিশ্বাস করে কাজের লোক হিসাবে রেখেছিল, অথচ সে যেন বিশ্বাসঘাতকতা করেছে, অথচ এখনো কোনো কিছুই প্রমাণ হয়নি। দেন দে আস্কড হিম, তারপরে তাকে তারা প্রশ্ন করলো, হোয়ার হি হ্যাড পুট দ্য চেন, আসল কথা চেনটা সে কোথায় রেখেছে এই প্রশ্ন করল। আই হ্যাভ নট টেকেন ইট, সিদ্ধা সেড ফিবলি, সিদ্ধা দুর্বলভাবে বলল, উইকলি, লুকিং অ্যাট দ্য গ্রাউন্ড, মাটির দিকে তাকিয়ে সিদ্ধা দুর্বলভাবে বলল, আমি তো এটা নিইনি। হোয়াই ডিড ইউ রান অ্যাওয়ে উইদাউট টেলিং আস, আস্কড লীলাজ মাদার। লীলার মা তখন আবার প্রতিপ্রশ্ন করলো, তাহলে তুমি আমাদের না বলে পালিয়ে গিয়েছিলে কেন, হোয়াই ডিড ইউ রান অ্যাওয়ে, কেন তুমি চলে গেলে, অদৃশ্য হয়ে গেলে, উইদাউট টেলিং আস, আমাদের না বলে। দেয়ার ওয়াজ নো অ্যান্সার, কোনো উত্তর ছিল না। আসলে সিদ্ধার কাছে সত্যিই কোনো উত্তর ছিল না, কিন্তু লীলার মা, লীলার বাবা কিংবা পুলিশ অফিসার তারা ভাবলেন বোধহয় সত্যি সত্যি সে চুরি করে পালিয়েছিল।